আসসালামু আলাইকুম। আজকে আমরা আবার চলে আসলাম সজীব ভাইয়ের পাখির খামারে। দেখি সজীব ভাই আজকে আমাদের কি পাখি দেখায়। সজীব ভাই, জি ভাই। আসেন ভাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভাই আলহামদুলিল্লাহ ভাই, আজকে তো আমরা আবার আসতে চলে আসলাম পাখি দেখার উদ্দেশ্যে। দেখেন ভাই, এই যে এই পাখিগুলো সেল হবে। এটা হ্যাঁ, আমি আজকে আপনাদের দেখাবো হচ্ছে লাভ বার্ড। এই পাখিগুলো সেল হবে। আপনি দেখলে অবাক হয়ে যাবেন যে আমার পাখির কোয়ালিটি দেখেন। আমি আপনাদের দেখাই। এই দেখেন ভাই, দেখেন মানুষ বলে লাভ বার্ড অনেকজনে বাচ্চা করাইতে পারে না, করে না। আর আমার পাখির কোয়ালিটি দেখেন, দেখেন কতগুলো বাচ্চা। দেখেন বাচ্চা অনেকে করাইতে পারে না, দেখেন কত সুন্দর বাচ্চা। হ্যাঁ, অনেক সুন্দর দেখা এদের যাচ্ছে। মা বাপ সহকারে যদি কেউ নিতে চায়, এই পেয়ারটা যদি কেউ রানিং পেয়ার যদি কেউ নিতে চায় বাচ্চা সহকারে, কেমন কি দাম পড়বে ভাই? একবারে ভাই 10,000 টাকা পড়বে ভাই। আর বোঝেনি তো, এই পাখি কষ্ট করে পুষতে হয়, এদের পিছনে শ্রম দিতে হয়। 10,000 টাকা পড়বে বাচ্চা সহকারে, এর মা বাপ সহকারে। আর যদি কেউ শুধু বাচ্চা নিতে চায়, শুধু বাচ্চা হ্যান্ড ফিটিংয়ের জন্য কেউ যদি নিতে চায়, তাহলে হচ্ছে আপনার 2,000 টাকা পড়বে পিস। আর যদি আপনার ওর মা বাপ সহকারে কেউ পুষতে চায় সেক্ষেত্রেও হবে। আর এরকম আরও আছে, দেখেন আমি আপনাদের দেখাই, আমার কোয়ালিটি দেখবেন খালি। এই দেখেন ভাই, দেখেন দেখেন কোয়ালিটি দেখেন, কি সুন্দর কোয়ালিটি দেখেন। দেখছেন পোষার মতো বেবি, অনেক সুন্দর। আপনার এর মা বাপ সহকারে যদি নিতে চায়, এটা আছে আপনার 3টা। এই 3টা আর মা বাপ সহকারে পড়বে হলো 8,000 টাকা। ঠিক আছে, 8,000 টাকা পড়বে। আর বিশেষ করে বিষয়টা হচ্ছে আপনাদের চ্যানেলের মাধ্যমে যদি আসে কেউ, সেক্ষেত্রে আমি কিছু কম্প্রোমাইজ করব। এটা হচ্ছে ভাইরাদের জন্য। আর যদি আমার গোপালগঞ্জ, এটা হচ্ছে গোপালগঞ্জ সদরের ভিতরে নিলে ভালো হয়। আপনার পুরো ঠিকানাটা দিলে ভালো হয়। হ্যাঁ, আমার পুরো ঠিকানা হচ্ছে মিয়াপাড়া লাইকের মোড়। আমার মুদি দোকান আছে, ওখানে যদি কেউ আসে আমাকে ওখানে পাবে, মিয়াপাড়া লাইকের মোড়। আর আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01828718982। এটা হচ্ছে আমার মোবাইল নাম্বার। আচ্ছা, যদি বড় পাখির জোড়া নিতে চায় তাহলে সেক্ষেত্রে দাম কেমন পড়বে? এছাড়া যদি কেউ মানে এখানে সবই রানিং পাখি ভাই, যদি কেউ নিতে চায় এতে এই যে পাখিগুলা যাচ্ছে এর মা বাপ ছাড়া যদি কেউ নিতে চায়, ঠিক আছে, সেক্ষেত্রে আপনার মনে করেন 4,500 টাকা রাখা যাবে ভাই। এটা ফিক্সড প্রাইস। বাচ্চা ছাড়া? বাচ্চা ছাড়া যদি 2টা নিতে চায় কেউ, 4,500 টাকা। আর দেখছেন তো ভাই আমার পাখির কোয়ালিটি দেখেন। আমি আরও দেখাইতে পারলাম না, যদিও এদের ভিতরে এই যে এই হাড়িটার ভিতরে ছোট ছোট বাচ্চা আছে ভাই, আমি দেখাইতে পারলাম না। আর এদিকে ডিম আছে। আমার কোয়ালিটি, পাখির কোয়ালিটি দেখে নেবে যে আসবে, সে যদি আমার খামারে এসে দেখে নেয় সেক্ষেত্রে আমার জন্য আরও ভালো হয়। কারণ আমি সলসাতুরি ভাই পছন্দ করি না, ভালোবাসি না।